তোমার কর্ণফুলী আর আমার শিরাবতী, তোমার পায়রা আর আমার পিয়ারি, এক জল এক ঢেউ এক ধারা, একই শীতল অতল অবগাহ শুভদায়িনী শান্তি। তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠোনে এসে পড়ে, তোমার ভাবনার বাতাস আমার ভাবনার বাগানে ফুল ফোটায়, তোমার নারকেল সুপুরি অসত শিমুল আমার তাল খেজুর শাল মহুয়া, এক ছাপ এক মায়া একই বকুল মঞ্জুরি, তোমার ভাটিয়াল আমার গম্ভীরা, তোমার শাড়ি জারি আর আমার বাউল, এক সুর এক টান একই অকুলে রাকুতি, তোমার টাঙ্গাইল আমার ধনে খালি, তোমার জামদানি আর আমার বালুচর, এক সুতো এক ছন্দ একই লাবণ্যের টানা পড়েন, চলেছে একই রূপ নগরের হাত চালিতে, আমরা এক বৃন্দে দুই ফুল এক মাঠে দুই ফসল, আমাদের খাঁচার ভিতরে একই অজিন পাখি ডানা গোনা, তুমি আমার দেবতার থানে বটের ঝুড়িতে সুতো বাঁধ, আমি তোমার পীরের দরগায় চেরাগ জ্বালি, আমার স্তোত পাঠ তোমাকে ডাকে তোমার আজান আমাকে খুঁজে বেড়ায়, আমাদের এক সুখ এক কান্না এক পিপাসা, ভূগোল ইতিহাসে আমরা এক, এক মন এক মানুষ এক মাটি এক মমতা, পরস্পর আমরা পর নই আমরা পরশী, আর পরশী তো আসি, তুমি সুলতারা আমি অপূর্ব আমি মহাবুব তুমি শ্যামলী, আমাদের শত্রু সে এক যারা আমাদের আস্ত মস্ত সোনার দেশকে খণ্ড খণ্ড করেছে, যারা আমাদের রাখতে চায় বিচ্ছিন্ন করে বিরূপ করে বিমুখ করে, কিন্তু নদীর দুর্বার জল থেকে পারবে কে রূপে বাতাসের আবাদ স্রোত, কে মুছে দেবে আমাদের মুখের ভাষা আমাদের রক্তের কবিতা আমাদের হৃদয়ের গভীর গুঞ্জন, তুমি আমার ভাষা বলো আমি আনন্দকে দেখি, আমি তোমার ভাষা বলি তুমি আশ্চর্যকে দেখো, এই ভাষায় আমাদের আনন্দে আশ্চর্য সাক্ষাৎকার, কার সাধ্য অমৃত দীপিত সূর্য চন্দ্রকে কেড়ে নেবে আকাশ থেকে, আমাদের এক রবীন্দ্রনাথ এক নজরুল, আমরা ভাষায় এক ভালোবাসা এক মানবতা এক, বিনা সুতোয় রাখি বন্ধনের কারিগর, আমরাই একে অন্যের হৃদয়ের অনুবাদ, মর্মের মধুকর মঙ্গলের দূত, আমরাই চিরন্তর কুশল সাধক। আমি আজ এই কবিতাটা আবৃত্তি করছি, এটির নাম যে কোনো সকাল, লিখেছেন সুব্রত বড়ুয়া। প্রাতরাশে টেবিলে নানাবিধ খাদ্য সম্ভারের সাথে এক কাপ গরম চায়ের উষ্ণতা এবং একটি সংবাদপত্রের বিষণ্ণতা, মৃত্যু ও ধ্বংসের মধ্যে বেঁচে আছে আমাদের এই পৃথিবী, বেঁচে আছে পৃথিবীর মানুষ রুগ্ন ও নিরুদ্ধার হৃদয় নিয়ে, যদিও তা ঠিক শনাক্ত করা যায় না, অসম্ভব বুঝি এভাবেই সম্ভব হয়ে ওঠে অলৌকিক, এই কথাটি ভাবনায় খুব অবাক করে। খবরের কাগজে অক্ষরেরা বড় অসহায়, তখন খুব একা একজন মানুষ অফিসের সুতোয় বাঁধা পুতুল, নড়াচড়া করলেই খুচরো কাঁচের মতো ছড়ে পড়ে বিষণ্ণতা, নির্বাক হৃদয়ের মতো ধাতু অবিশ্বাসের নিচে এই অক্ষরগুলো উল্টে দিতে কত লাগে বাড়ানির করি, অনেক তো দিয়েছি বিষণ্ণতা, কালো কাপড়ের শোক রক্তের নৈবেদ্যে, তবু তবু একটি সকালকে আনন্দের উষ্ণতায় ঝলসে উঠতে পারে না, ঝলসে উঠতে পারে না শান্তির পবিত্রতায়। শুক্রিয়া।